আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিক টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি একটি রাইস কুকারের সমস্যার ব্যাপারে জানাবো। যে সমস্যা হচ্ছে, এই রাইস কুকারের বডি কারেন্ট হয়ে গিয়েছে, কোনোভাবে শর্ট হয়ে গিয়েছে কোনো কম্পোনেন্টস বা কিছু, যার কারণে এর বডিতে কারেন্ট আসছে। তো আমি নিয়ন টেস্টার দিয়ে আপনাদের দেখাবো। তো প্রথমে কারেন্ট আসছে না, কারণ যে জায়গায় শর্ট সেটি নিউট্রাল অবস্থায় রয়েছে। এবার আমি এর পোলারিটি চেঞ্জ করব এবং নিউট্রালের জায়গায় ফেজ প্রবেশ করাবো। এবার দেখুন, এখন বডিতে শক করছে, এখানে টেস্টার জ্বলছে, নিয়ন টেস্টার জ্বলছে। এখানে হাত দেওয়া যাবে না, কারণ আমিও হাত দিয়েছি, আমি তড়িতাহত হয়েছি। তো এই অবস্থায় যখন কাস্টমার হাত দিচ্ছে তখন বডি শক করছে আর রান্না হচ্ছে না। তো দেখব যে আসলে এটির সমস্যা কি এবং কিভাবে সমাধান করা যায়। তো আমি এবার মাল্টিমিটার নিয়ে প্রথমে চেক করব যে আসলে কোন কম্পোনেন্টস শর্ট রয়েছে এবং সেটি ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো আমি প্রথমে মাল্টিমিটার কন্টিনিউটি মোডে দিয়ে দিয়েছি। এইবার একটা একটা করে চেক করব কিছু কিছু জায়গা, কোন জায়গায় শর্ট রয়েছে। দেখুন, এই জায়গাতে শর্ট রয়েছে, এখানে শর্ট সার্কিট দেখাচ্ছে বডির সাথে কানেক্টরসের, এবং এখান থেকে আমি অন্য জায়গাতেও প্রব ধরব। তো কয়েলের মেন পয়েন্টেও শর্ট রয়েছে। এভাবে তো মোটামুটি বোঝা সম্ভব। এখন প্রতিটা কম্পোনেন্টস খুলে দেখতে হবে, কিন্তু আমি কম্পোনেন্টস খুলে দেখার আগে প্রথমে আমি 200 ওয়াটের সিরিজ লাইন দিয়ে চেক করব, কারণ বডির সাথে কোনো এক জায়গায় ধরলে যে এখানে শর্ট থাকবে বা যেখানে লুজ থাকবে কোনো ওয়্যার বা কোনো কিছু, তাহলে সেখানে স্পার্কিং করবে এবং সেভাবে ফাইন্ড আউট করা যাবে। আর সেটি যদি না হয়, তারপরে একটি একটি করে খুলতে হবে সব কিছু কম্পোনেন্টস এবং সিরিজ লাইন দিয়ে চেক করতে হবে যে আসলে কোনটির বডি শর্ট রয়েছে। এখন হিটিং কয়েল কি এখন মেন কয়েল বা কোনো ওয়্যার্স বা ম্যাগনেট বা কোনো কিছু শর্ট রয়েছে কিনা খুলে খুলে চেক করতে হবে। তো আমি প্রথমে সিরিজ লাইন দিয়ে আমি ভালোভাবে বাইরে থেকে চেক করছি। তো এখানে যখন চেক করছি, দেখুন দুইটা কয়েলের প্রান্ত এখানে স্পার্ক করছে। এখানে যে তারের ইনসুলেশন, এটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। দেখুন, এই যে তারটি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, একদম বিপজ্জনকভাবে স্পার্কিং করছে। আর সেই স্পার্কিংয়ের ফলে এখানে যে তারের গোড়া, এখানে যে কয়েলের একটি পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টের ওখানে তারটি ঠেকে রয়েছে এবং সেইখান থেকেই কারেন্ট লিক করছে, যার জন্য বডিতে কারেন্ট চলে আসছে। আপনাদের আমি কাছে করে দেখাচ্ছি। তো দেখুন, এই হচ্ছে মেন তারের অবস্থা, এটাই হচ্ছে মেন ওয়্যার কয়েলে যাওয়ার। তো এইখানে দেখুন, এখানে তারটি অনেক দিন থেকে ঠেকেছিল, আর যার কারণে বডির সাথে হালকা হালকা করে প্রতিদিন ঠেকতো এবং আস্তে আস্তে এটি স্পার্ক করেছে এবং এখানে একটি লিকেজ সৃষ্টি হয়েছে, যেটি বডির সাথে ঠেকার কারণে, লেগে থাকার কারণে লিকেজ সৃষ্টি হয়েছে। আর যার কারণে তারের যে ইনসুলেশন রয়েছিল, সেই ইনসুলেশনটি নষ্ট হয়ে গিয়ে সম্পূর্ণ বডি হয়ে গিয়েছে। তো আমি এই তারটিকে প্রথমে চেঞ্জ করে দিব এবং তারপর দেখব যে এই তার ব্যতীত অন্য কোনো কম্পোনেন্টসের সমস্যা রয়েছে কিনা। তো আমি তারটি খুলে যে অবস্থায় রয়েছিল সেই অবস্থায় নতুন তার লাগিয়ে দেব। তো আমার তার লাগানো কমপ্লিট। এবার আমি আবারও 200 ওয়াটের সিরিজ লাইন দিয়ে চেক করব যে এখন কোনো বডি শর্ট রয়েছে কিনা।
বডিতে কারেন্ট আসছে কিনা সেটি চেক করব। তো আমি যে কোনো একটি কম্পোনেন্টসের ইনপুটে ধরে নিলাম এবং বডিতে ধরছি। তো দেখুন এখানে কোনো সিরিজ লাইন জ্বলছে না, তার মানে বডি শক দূর হয়ে গিয়েছে এবং সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে। এই মেন সমস্যা ছিল এটি তারের, এবং তারের ইনসুলেশন নষ্ট হয়ে যাওয়ার কারণে কারেন্ট লিক করছিল এবং যার কারণে বডি শক করছিল। তো টেস্টার দিয়ে আমি আবার কয়েলের মেন পয়েন্টে ধরছি, টেস্টার জ্বলছে কিন্তু বডিতে কোনো টেস্টার জ্বলছে না। এটি হালকা জ্বলছে কারণ এখানে ইন্ডাকশন কারেন্ট তৈরি হয়েছে, যার কারণে টেস্টার হালকা জ্বলছে, কারণ টেস্টার মিলি অ্যাম্পিয়ারেই জ্বলতে শুরু করে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।